হ্যালো এভরিওয়ান, দিস ইজ মি মৌটুসি। আর আমি আজকে একটা পার্সেল আনবক্সিং করুম। যেহেতু দুর্গাপূজার বেশি দিন নাই, তো আমার শপিংও কিছুদিন আগের থেকে শুরু হয়ে গেছে গা। অর্ডার আমি কইরা দিছি অনেক দিন আগের থেকে, আর আস্তে আস্তে এক এক কইরা পার্সেলটি আইতেছে। তো আমি একটা কুন্দন সেট অর্ডার করছিলাম 150 টাকা দিয়া। তো এইটাই আজকে আইছে। তো আনবক্সিং করে তোমরা দেখামো কেমন হয়েছে, তোমরা সবাই জানাইও। আর বেশি দিন নাই যেহেতু দুর্গাপূজা, আশা করি তোমরা সবাইরই শপিং শুরু হয়ে গেছে গা। তো এই কুন্দন সেটটা আমি 150 টাকা দিয়া মিশোর থেকে অর্ডার করছিলাম। মানে খুব সুন্দর একটা সেটটা আইছে। এটা একটা কুন্দন সেট, পাথরগুলো অনেক সুন্দর চকচক। আর গলাটার সাথে দুইটা কানের দিছে, কানেরগুলো খুব সুন্দর। তা আমার কাছে তো টোটালি খুবই ভালো লাগছে এই সেটটা দেখা, মানে সেটটা পাই আমি অনেক খুশি। তো আমার এই সেটটা দিয়ে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানায়ও। আর সবাইরে কমু যারা যারা এই মানে এই সেটটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অবশ্যই মিশোর থেকে পারচেস করতে পারো। তো চলো টাটা।